বাইক কিনতে গেলে মনের মধ্যে নানা রকম প্রশ্ন আছে, আর সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে বাইক কেনার সময় স্পোর্টস বাইক নাকি এই বুলেট টাইপের এইরকম ক্রুজার বাইক নেবো। তো এই সমস্ত ডাউট আজকে এই ভিডিওতে ক্লিয়ার করবো। তো চলো তাহলে আজকে ভিডিওটা স্টার্ট করা যাক, আর কন্টিনিউ আজকে ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো হ্যালো ফ্রেন্ডস, হোয়াটসঅ্যাপ, ওয়েলকাম টু মাই নিউ আদার ব্লগস। আমি আছি অভিরু তোমাদের সাথে। তো আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের মাঝখানে। তো চলো তাহলে আজকের ভিডিওটা কন্টিনিউ করা যাক। তো প্রথমেই আসি, বাইক কিনতে গেলে মাথায় যে বাইকগুলোর কথা আসে সেটা হচ্ছে R15, KTM, পালসারের বিভিন্ন রকম বাইক। তো তার সাথে বুলেটও আসে। তো চলো, এই ব্যাপারটায় অনেকের ডাউট থাকে, এই বাইক কেনার ব্যাপারটা অনেকের ডাউট থাকে। তো এই ডাউটটাকে ক্লিয়ার করা যাক। তো দেখতে পাচ্ছ আমার ব্যাকে একদিকে আছে হচ্ছে R15 VT, আর একদিকে আছে বুলেট। তো দেখতে পাচ্ছ, আর আজকে এই ভিডিওটা আমি বাইকের সামনে দাঁড়িয়ে করছি যাতে তোমাদের মনের মধ্যে বিভিন্ন রকম ডাউটগুলো আছে, কোন বাইক নেব, বাইকের পারফরমেন্স কেমন হবে। তো সেই জন্যই আজকে বাইকের সামনে দাঁড়িয়ে ভিডিওটা বানাচ্ছি যাতে খুব সহজভাবে তোমাদের এই ডাউটগুলো ক্লিয়ার করে দিতে পারি। তো এবার যে কথাটাই আসছি, বুলেট বাইকটা কিন্তু সমস্ত বাইকের থেকে সম্পূর্ণ আলাদা। মানে বাইকের দিক থেকে বলতে গেলে পুরো একটা আলাদা সাইডে। তো এই বুলেটের সাথে কিন্তু কোনো রকম বাইকে কম্পেয়ার করা যায় না। আসলে বুলেটের সাথে কোনো বাইকে কম্পেয়ার হয় না অ্যাকচুয়ালি। তো এবার দেখো, বাইকের দিক থেকে বুলেট যেমন একটা ভিন্ন সাইডে আছে, তো আরেক দিকে আছে R15 VT, এমনকি KTM ডিউক, পালসার 220, এইসব বাইকগুলো কিন্তু আরেকটা সাইডে। মানে বুলেট এক সাইডে, আরেক সাইডে এই সমস্ত স্পোর্টস বাইকগুলো। আর যেহেতু এই দুটো বিভিন্ন সাইডের বাইক, মানে দুটোই দুরকম বাইক, একটা স্পোর্টস বাইক আর একটা ক্রুজার টাইপের বাইক, তো এই দুটো বাইকের মধ্যে কিন্তু কোনো কম্পারিজন হয় না। অ্যাকচুয়ালি স্পোর্টস বাইক একটা অন্য স্টেটমেন্টে বানানো হয়, আর ক্রুজার বাইক একটা অন্য স্টেটমেন্টে বানানো হয়। সো দুদিক থেকে দেখতে গেলে এই দুটো বাইকের মধ্যে কোনো কম্পারিজন হয় না, দুটো দুরকম স্টেটমেন্টে বানানো হয়েছে। তো এবার আসল কথায় আসি, কোন বাইকের মেনটেনেন্স খরচা কেমন, কোন বাইকের কেমন দাম। তো আজকে আমার পেছনে যে বাইকটা আছে R15 VT, আর এদিকে আছে বুলেটের ক্লাসিক 350 সিগনালস। তো এই দুটো বাইক নিয়ে আজকে তোমার সাথে কথা বলবো। তো দেখো, সত্যি বলতে এই বাইকের আর এই বাইকের মেনটেনেন্স খরচা কিন্তু তেমন একটা না। এবার অনেকের মনে প্রশ্ন আছে যে স্পোর্টস বাইক, ক্রুজার বাইক, এইসব বাইকের ক্ষেত্রে মেনটেনেন্স খরচা যেমন মোবিল এবং ইঞ্জিন এইসবের খরচা, মেনটেনেন্স খরচা অনেক বেশি পড়ে। কিন্তু বলতে গেলে খুবই কম খরচার ওপর এই বাইক দুটোর মেনটেনেন্স করা যেতে পারে। তো এবার যে মেন পার্টটা মাইলেজ, তো মাইলেজের ব্যাপারে আসি। R15 VT এই বাইকের মাইলেজ হচ্ছে তোমরা 40 থেকে 45 মিনিমাম পেতে পারো, আর হাইওয়েতে মিনিমাম 50ও পেয়ে যেতে পারো। আর এদিকে সিগনাসের মাইলেজ হচ্ছে 35 থেকে 40 এরকম দেয়, আর হাইওয়েতে তো 40 আপ তোমরা পেয়েই যাবে। তো এই ক্ষেত্রে কিন্তু মানে স্পোর্টস বাইকের থেকে এই বাইকের তেল খরচাটা একটু বেশি, কারণ মাইলেজটা একটু কম দেয়। তো আগের থেকে মাইলেজ কিন্তু একটু বেশি দিচ্ছে। আগের যে বুলেট ছিল সেইখানে কিন্তু মাইলেজ এতটা আসতো না, 25 বা 30-এর মধ্যে থাকতো। এখন কিন্তু মাইলেজটা অনেকটা বাড়িয়েছে। তো মাইলেজ এবার কম বেশিও হতে পারে। মাইলেজ অনেকটা নির্ভর করছে রাইডারের ওপর, বিশেষ করে রাইডারের ওপর, কারণ রাইডার বাইকটাকে কেমনভাবে রাইড করছে সেইটার ওপর। আবার রোড কন্ডিশন, তোমরা যখন সিটিতে রাইড করবে তখন জ্যাম থাকবে, তখন মাইলেজটা একটু কম পাবে। তো সেই ক্ষেত্রে মাইলেজটা একটু কম বেশি হতে পারে। আর এই দুটো মাইলেজই তোমার সাথে এখন শেয়ার করলাম, এবং কি KTM ডিউক এইসবের মাইলেজও মোটামুটি 35-এর কাছাকাছি তোমরা পেয়ে যাবে। এবং আরও অনেক বাইক আছে, সেই মাইলেজগুলো এখন তোমার সামনে মেনশন করতে পারলাম না। তো যেটা আছে সেটাই নিয়ে মাইলেজটা আমরা তোমার সামনে প্রেজেন্ট করছি এখন। তো এবার আসি প্রাইসের ব্যাপারে। এই বুলেট ক্লাসিক 350 সিগনালস, এটা অন রোড কিনতে গেলে 2,44,000 মতো পড়বে। আর এদিকে হচ্ছে R15 VT, এটা কিনতে গেলে 2,10,000 সামথিং কিছু পড়বে। তো এবারে এই দুটো দাম যেটা বললাম, এটা আমাদের এখানকার দাম বললাম। এবারে বিভিন্ন শোরুম অনুযায়ী ভ্যারি করে এই দামটা। আর এই বুলেটের সাথে যখন বুলেট তোমরা কিনবে তখন কিন্তু কিছু এক্সট্রা জিনিস অ্যাড করতে হয়, যেমন মড গার্ড, এটা কিন্তু থাকেই না, আর এটা কেনার সময়তেই একটু অ্যাড করতে হয়। তো R15 VT মানে এই টাইপের স্পোর্টস বাইকগুলো তোমরা কিনতে গেলে কিন্তু এর সাথে এক্সট্রা কিছু অ্যাড করতে হয় না, যেমন থাকে তেমনই তোমরা শোরুম থেকে নিয়ে আসতে পারো। এবং পরে অ্যাড করা সেটা হচ্ছে অন্যরকম ব্যাপার, মডিফিকেশান। তো সেটা কথা বললাম না শোরুম থেকে আনার সময় যেটা। তো আর এবার আসি বুলেটের ক্ষেত্রে। বুলেটে কিন্তু এই লেগ গার্ডটা মাস্ট, এটা কেনার সময়তেই অ্যাড করতে হয়। তো সেই ক্ষেত্রে দাম একটু বেশি, আরও কিছু এক্সট্রা লাগে। তো এই হচ্ছে ডিফারেন্স। আর তো এইখানে এখনও অনেক কিছু, শুধু লেগ গার্ড নয়, অনেক কিছুই অ্যাড করা যায়। তো সেইগুলো এখন মেনশন করতে পারলাম না। তো এই সম্বন্ধে আরেকটা ভিডিও আমার চ্যানেলে বানানো আছে, তো তোমরা চাইলে সেই ভিডিওটা দেখতে পারো। আর সেই ভিডিওর লিঙ্কটা আমার ডেসক্রিপশানে দিয়ে দেবো। তো সেখানটা ক্লিক করে
করে তোমরা ভিডিওটা দেখে নেবে। তো তোমরা যদি বুলেট কিনতে যাও, এই ক্লাসিক সিগনাল C50 কিনতে যাও, তো অবশ্যই আমার ওই ভিডিওটা একবার চেক করে নিও, হয়তো তোমাদের কাজে লাগবে এবং তোমরা অনেক কিছু জানতে পারবে, কী কী অ্যাড করতে হবে এবং দাম কত, মোটামুটি টোটালিটা তোমরা জানতে পারবে। আর এই R15 VT বাইকটাতে তোমরা কী কী মডিফিকেশান করতে পারবে, তো আমি অলরেডি কিছু মডিফিকেশান করে রেখেছি, তো সেই ভিডিওটাও আমি এই ডিসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা চেক করে নিও। আর এখনও অনেক কিছু মডিফিকেশান করা বাকি আছে, তো নতুন ভিডিও আসলে তোমরা অবশ্যই দেখতে পাবে, সঙ্গে সঙ্গে আমি ভিডিওটা আপলোড করে দেবো। তো যেটা আছে সেটা ডিসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা চেক করে নিও। মোটামুটি অনেক কিছুই মডিফিকেশান করেছি আপাতত। আর এবার বাজেটের কথায় আসলে বুলেটের মেনটেনেন্স খরচা কিন্তু অনেকটাই কম, কিন্তু অনেকের মধ্যে এরকম কথা ঢুকে থাকে যে মনের মধ্যে বুলেট মানেই মেনটেনেন্স খরচা অনেক, স্পোর্টস বাইক মানেই মেনটেনেন্স খরচা প্রচুর, কিন্তু আদৌ এরম নয়। তোমরা এই বাইকটা কিন্তু প্রায় নতুন কেনা, কিন্তু বাইকের ফার্স্ট সার্ভিসিংয়েও এতটা খরচা হয় না, মাত্র 1500 থেকে 1600 টাকার মতো খরচা হয়, ফার্স্ট সার্ভিসিং এতেই হয়ে যাচ্ছে। তো তোমরা এর থেকে বুঝতে পারছো মেনটেনেন্স খরচা কিন্তু অতটাও হাই লেভেলের নয়। আর এদিকে R15 VT-টা কিন্তু 1 ইয়ার কমপ্লিট হয়ে গেছে, 1 ইয়ারেরও বেশি হয়ে গেছে, এখন অবধি কিন্তু আমাকে কোনো মেনটেনেন্স করতে হয়নি, মানে স্পোর্টস বাইক বলতে কোনো মেনটেনেন্স করতে হয়নি এখন অবধি। নর্মালি যেটা ইঞ্জিন অয়েল এবং ব্রেকিং অয়েল এগুলো তো মানে নর্মাল, এইগুলো বেসিক জিনিস, এইগুলো চেঞ্জ করতে হয়। তো এইগুলো চেঞ্জ করলে কিন্তু তোমাদের বাইক ভালোও থাকবে। আর যেটা মানে বলতে গেলে, সত্যি কথা বলতে গেলে, আমি কেনার আগে ভেবেছিলাম হয়তো মেনটেনেন্স খরচা অনেকটা বেশি হবে, এবং যেটা মানে কেনার আগে অনেকটা আইডিয়া কম থাকে, তো ভেবেছিলাম বেশি হবে, কিন্তু কেনার পর সত্যি অনেক কম দেখছি মেনটেনেন্স খরচা। 1 ইয়ার কমপ্লিট হয়ে গেছে, এখন অবধি কোনো মেনটেন করতে হয়নি, বেসিক জিনিসগুলো মেনটেন করতে হয়েছে এই আর কি। আর এবার ব্রেকিংয়ের দিকটায় বলতে গেলে তোমাদেরকে একটাই কথা বলবো, তোমরা প্লিজ হার্ড ব্রেকিংটা একটু কম করো, কারণ এতে তোমাদের বাইকে ব্রেক শুগুলো বেশি নষ্ট হয়। আর এমনকি আমার ক্ষেত্রে যেটা হয়েছিল, আমি প্রথম দিকে ব্যাপারটা বুঝতে পারিনি, তো আমি যখন VT-টা কিনেছিলাম তখন আমি একটু হার্ড ব্রেকিং করে ফেলেছিলাম এই আর কি, তার জন্য ব্রেক শুটা একটু ক্ষতি হয়েছিল। তাই তোমাদেরকে আগে থেকে সাবধান করে দিচ্ছি, তো হার্ড ব্রেকিংটা করো না, নর্মালি তোমাদের যেটা প্রয়োজন হয় সেই অনুযায়ী ব্রেকটা মারো, নর্মালি ব্রেক মারো, তাহলে বাইকের এই ব্রেকের দিক থেকে কিন্তু মেনটেনেন্স খরচাটা অনেক কম থাকবে। কারণ এই বাইকের মেনটেনেন্স খরচা বলতে গেলে ডিস্ক ব্রেক, এই ডিস্কটা যদি নষ্ট হয় এই মেনটেনেন্সগুলো কিন্তু এক্সট্রা পড়ে যায়, তো এগুলো তোমরা খেয়াল রাখবে যাতে একটু হার্ড ব্রেকিংটা কম করা যায়। তো তোমাদের এবার এই R15 VT আর বুলেটের মধ্যে সিটিং পজিশানটা তোমাদের একটু দেখিয়ে দিই, যাতে তোমরা একটু বুঝতে পারো। সিটিং পজিশান কিন্তু দুটো পুরো আলাদা রকম, তো তোমাদেরকে আমি প্র্যাকটিক্যালি দেখিয়ে দিচ্ছি সিটিং পজিশানটা। তো তোমাদেরকে এখন R15-এর সিটিং পজিশানটা দেখাচ্ছি, দেখতে পাচ্ছ পুরো একটু মানে ঝুঁকে চালাতে হবে, স্ট্রেট হয়ে বসলে এইরকম, আর একটু ভাই একটু ঝুঁকে যায়, হ্যান্ডেলটা ধর। তো দেখতে পাচ্ছ সিটিং পজিশানটা কিন্তু ঠিক এইরকম, একটু তোমাদেরকে সামনের দিকে ঝুঁকতে হবে। আর এবার উল্টো দিকে বুলেটটাতে আসি, তো এখানে দেখতে পাচ্ছ বুলেটের সিটিং পজিশান পুরো স্ট্রেট হয়ে বসে থাকতে হবে, তো হ্যান্ডেলটা একটু ধর বাইকের, তো দেখতে পাচ্ছ কোনো রকম কিন্তু ঝুঁকতে হচ্ছে না, পুরো একদম স্ট্রেটভাবে বসে থাকা যাবে। তো এবারে তোমাদের ওপর ডিপেন্ড করছে তোমরা কেমনভাবে চালাবে। তো এটা হচ্ছে বুলেটের সিটিং পজিশানটা। তো দেখতে পেলে তোমরা দুটো বাইকের সিটিং পজিশান তোমাদের প্র্যাকটিক্যালি দেখিয়ে দিলাম। তো এই হচ্ছে দুটো বাইক, তো এবার তোমরা ডিসাইড করে নেবে যে কোন বাইকটা তোমরা নেবে। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। ভিডিওটা সম্পূর্ণটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, আর যারা চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে নতুন ভিডিও দেখার জন্য। তো চলো আজকের মতো টাটা, গুড বাই, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। আর নেক্সট ভিডিওটা কী হতে চলেছে সেটা দেখার জন্য আমার চ্যানেলে অবশ্যই চোখ রাখবেন।